আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি গ্রামের বস্তি থেকে যাকে তুলে নিয়ে যেতে চান সাহেবি বাংলার মধ্যরাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় নদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠান থেকে পিপাসার জল আনতে যাকে পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি দাঁড়ায়, আর 20 মাইল পথ হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাকে ঘরে ফিরলেই চুলার আগুনের সামনে বসিয়ে দেন আপনার রুটি বানাতে। আমি সেই মেয়ে, হ্যাঁ আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে এঁকে দেন ছোট স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো পথের দুপাশে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ফুল সাজানো গাড়ি ছুটে যায় শহরের পথে শুভ বিবাহ সুসম্পন্ন করতে। কোন দেখা আলোর গধূলিতে দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, হ্যাঁ আমি সেই মেয়ে যাকে দেবতারা ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যায় কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে তার আত্মজকে। আমি সংসারে অসময়ের ভরসা, আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। প্রবল বৃষ্টিতে আমার সমস্ত শরীর ভিজতে থাকে, কালো আকাশ মাথায় করে আমি ছাতার মতো দাঁড়িয়ে, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনারা, হ্যাঁ আপনারা আমার জন্য অনেক করেছেন, সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতাও করেছেন। আবার শহরের গলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। আমি সামনে হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন, হয়তো অন্য কোনো দিন আমি আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে হয়ে উঠবো অসামান্তা। আমার ঘোড়া চুল কালো মেঘের মতো থাকবে, আমার ঘোড়া পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে তীব্র তেজ রশ্মি, দুহাতে ঝলসে উঠবে খড়গ, দুপায়ে নুপুরের ধ্বনিতে বেজে উঠবে রণদুন্দুভি, নিঃসংসপ্ত হাসিতে ফলে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে পড়তে থাকবে। মহাপ্রেমং ভরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিনামে দক্ষিণাং মুণ্ডমালা বিভূষিতাং, বিভস্ম দাবানলের মতো এবং থাকবো আমি, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে অসংখ্য মুণ্ডহীন দেহ যন্ত্রণায় ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, উন্নতির দেহ, প্রগতির দেহ, সমাজের দেহ। আমি